আশিক ডিল স্টোরে আপনার সকলকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ঢালাই ছাদ। সেই ছাদের সঙ্গে 6 ইঞ্চি করে বাড়তি আছে, সেই বাড়তিটা আমরা কাটিং করব ব্লেড মেশিন দিয়ে। তো আপনারা ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের কোনো রকম বিল্ডিং কাটা এবং ভাঙার প্রয়োজন থাকলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমাদের অ্যাড্রেস ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ, আমাদের সার্ভিস ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে। তো আপনারা ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন।